আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি কোনো আইসারের 30-15 সম্পর্কে জানাবো না, আইসারের কোনো আইসার 20-16 সম্পর্কে জানাবো না, আইসারের 50-25টি সম্পর্কে জানাবো না, বা আইসারের যে সকল রেগুলার গাড়ি রয়েছে সেগুলো সম্পর্কে জানাবো না। আজকের এই ভিডিওটিতে থাকছে আইসারের সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে হাইয়েস্ট, সবচেয়ে রাফ অ্যান্ড টাফ, সবচেয়ে বেশি লোড ক্যারি করার মতো একটি গাড়ি। অবভিয়াসলি এটা একটা ডাম্প ট্রাক। তো আইসারের যেই ব্র্যান্ডিংটা বাংলাদেশে, সেটা বলতে পারেন যে ডাম্প ট্রাকের মাধ্যমে আমরা বেশি চিনেছি এই কোম্পানিটাকে বাংলাদেশের মার্কেটে, কারণ তাদের যেই টেকসই বা তাদের যে আর কি কতটুকু ভালো কাজ করে ট্রাকগুলো, সেগুলোর ক্ষেত্রে যদি আসা হয় কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ট্রাকের কাজ করা, তাহলে সবচেয়ে বেশি ডাম্প ট্রাকের কথাই মানুষ বলবে। আসলে সাধারণ মানুষ হোক আর যারা গাড়ি সম্পর্কে জানে তারাও মানে বেশি আর কি বেশি অ্যাগ্রেসিভনেস। তো আজকের এই ভিডিওটিতে থাকছে আইসারের মানে সবচেয়ে শক্তিশালী ট্রাক যেটা, সেটা হলো আইসার প্রো 8035XM, আইসার প্রো 8035XM। এই ট্রাকটা, যেটা একটি টিপার ট্রাক বা মাইনিং সেগমেন্টে থাকা একটি ডাম্প ট্রাক, যে ট্রাকটির সব কিছু ম্যাক্স লেভেলের তাদের কোম্পানি থেকে প্রোভাইড করা সব কিছু। তো আজকের এই ভিডিওটি এই গাড়ির উপরে থাকছে সম্পূর্ণ ডিটেলসে, ওয়েটস অ্যান্ড ডাইমেনশন, কনফিগারেশন, ইঞ্জিন স্পেসিফিকেশন এবং বেশ কিছু এই গাড়িটা সম্পর্কে ওপিনিয়ন থাকছে ভিডিও লাস্টে। প্রত্যেকটা ভিডিওতে আমি যেরকম বলে থাকি তো সেরকমই থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানাবো আইসার প্রো 8035XM এই গাড়িটি সম্পর্কে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যদি এই গাড়িটির স্পেসিফিকেশনের ক্ষেত্রে আসা হয়, তাহলে বেশ কিছু জিনিস রয়েছে। যে শর্টকাটে যদি বলা হয় যে গাড়িটা আসলে এক কথায় কীরকম, তাহলে 258 কিলোওয়াট পাওয়ার প্রডিউস করে ইঞ্জিনটি, অলমোস্ট যেটা মানে 250 হর্স পাওয়ার প্লাস, আর 1350 Nm টর্ক প্রডিউস করে, যেটা আমার ক্ষেত্রে এই জিনিসটা আসলে একটু কনফিউজিং মোমেন্ট আসলে, যে 1350 Nm টর্ক প্রডিউস করে। এটা অলমোস্ট যদি আরেকটু বেশি হতো তাহলে আরেকটু বেটার হতো। তো এটা খুব একটা খারাপ না আসলে, যে এত আসলে ট্রাকের যে সাইজটা, সেই ক্ষেত্রে সংখ্যাটা একটু কম মনে হয়, কিন্তু বাস্তবিক লাইফে কিন্তু সংখ্যাটা আসলে বেশি, মানে সেটা একটু মানে আজব দেখায়। তো এই গাড়িটির যেই ঢাল জায়গা দিয়ে ওঠার যেই সর্বোচ্চ শক্তিটা খাটাবে, সেটা হলো 75%, যেটা অনেক বেশি অন্যান্য গাড়ি চেয়েতে। আর এই গাড়িটার যেই টিসিডি থাকছে সেটা হলো 21.1 মিটার। আর তারপরে এই গাড়িটির যেই এফডিআর থাকছে সেটা হলো 6.37। আর এই গাড়িটির স্ট্যান্ডার্ড ফিচার একটা থাকছে, সেটা হলো এসি বা এয়ার কন্ডিশনার, যেটাই বলুন। তো ভিউয়ার্স, এবার জানা যাক গাড়িটার ডিটেলড ইনফরমেশন। তো এটা বলতে পারেন যে শর্টকাটে আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম গাড়িটা দেখে কী ফিচার রয়েছে আর গাড়িটা এক কথায় কীরকম। বলতে পারেন গাড়িটা অনেক শক্তিশালী, কিন্তু গাড়িটার যে টর্কের কনফিগারেশন সেটা দেখলে একটু কম বেশি মনে হয়, যে একটু কম মনে হয়, কিন্তু বাস্তবিক লাইফে কিন্তু সেটা ঠিকই আসলে গাড়ির হিসেবে। আর গাড়িটা একটু বেশি বড় মনে হয়, কারণ গাড়িটার যে কেবিন সেটা বেশ অন্যান্য গাড়ির চাইতে একটু বেশি বড়। সেক্ষেত্রে গাড়িটা মনে হয় যে অ্যাপ্লিকেশনের চাইতে গাড়ির কেবিনটা প্রথম যদি কেউ দেখে থাকে তাহলে মনে হবে গাড়িটা আরও বেশি হাই ক্যাপাসিটির একটা গাড়ি। তো সেই ক্ষেত্রে টর্কের কনফিগারেশনটা একটু অবাক করার মতো, মানে যারা প্রথমবার দেখবে গাড়ির সম্পর্কে, যারা জানে একটু হলেও, তাদের কাছে। এই গাড়িটিতে টোটাল লোড ক্যারিং ক্যাপাসিটি থাকছে, মানে গ্রস ভেহিক্যাল ওয়েট থাকছে 35,000 কেজি বা 35 টন। এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে VEDX8 BS5 ইঞ্জিন এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে, যেটা বলতে পারেন যে বেশ কয়েক বছর আগে যেহেতু এই গাড়িটা লঞ্চ করা হয়েছে, সেক্ষেত্রে এই গাড়িটার ইঞ্জিন BS5। এবং এই গাড়িটির ম্যাক্স পাওয়ার থাকছে 258 কিলোওয়াট, যেটা বলতে পারেন 250 হর্স পাওয়ারের কাছাকাছি বা 250 হর্স পাওয়ার কিছু বেশি হয়তো বা। এবং এই গাড়িটির ম্যাক্স আরপিএম থাকবে 2200 আরপিএম, যেটা ডিসেন্ট, কারণ এই গাড়িটা কিন্তু সাইজ অনেক বড়, সেক্ষেত্রে এই গাড়িটার আরপিএম কম থাকবে, এটা স্বাভাবিক। এবং এই গাড়িটির ম্যাক্স টর্ক থাকছে 1350 নিউটন মিটার, আর এই গাড়িটির 1350 নিউটন মিটার টর্ক প্রডিউস করবে 1200 থেকে 1600 আরপিএমে, যেটা এই ক্ষেত্রে এই কনফিগারেশনের ক্ষেত্রে এই এত 35 টন লোড ক্যারি করার ক্ষেত্রে একটা মাইনিং সেগমেন্টের গাড়ি যেহেতু এটা, সেই ক্ষেত্রে এটা বাঞ্ছনীয়, অবশ্যই এটা পারফেক্ট। ক্লাস প্লেট হিসেবে এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 430 মিলিমিটারের ক্লাস প্লেট এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে, এবং পুল টাইপ থাকছে সিঙ্গেল ড্রাই প্লেট টাইপ এই গাড়িটির ক্লাস প্লেট। এবং গিয়ারবক্স হিসেবে এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ইটি 140S9 140S9 1C প্লাস 8 ফরওয়ার্ড প্লাস 1 রিভার্স। মানে এখানে একটা গিয়ার থাকবে যেটা 2টা ডিফারেন্সিয়াল কানেক্ট করবে একসাথে, আর একটা 8টা গিয়ার থাকবে ফরওয়ার্ড, মানে 1 থেকে 8 পর্যন্ত সামনে, এবং একটা থাকবে রিভার্স যেটা পিছে। তো এখানে টোটাল আপনারা 10টা গিয়ার পাবেন, মানে 8টা আর একে 9 আর একে 10। তো এখানে টোটাল পিছে একটা থাকবে, স্পেশাল একটা থাকবে, আর 8টা থাকবে ফরওয়ার্ড করার মতো, মানে 1 থেকে 8 পর্যন্ত যেটা। তো বেশি গিয়ার থাকলে একটা বেশি অ্যাডভান্টেজ থাকে, যে মাইনিং সেগমেন্টে খুব বেশি লোড ক্যারি করার প্রয়োজন হয়, খুব রাফ অ্যান্ড টাফ কন্ডিশনে যায়। তো সেই ক্ষেত্রে
গিয়ারের সংখ্যা বেশি থাকবে, সেটা একটা মানে হেল্পফুল। আসলে একটু স্ট্রাগল করার মতো মনে হবে, কারণ গিয়ারের সংখ্যা বেশি হলো, গিয়ার চেঞ্জ করার প্রয়োজনীয়তা বেশি হবে। তো সেই ক্ষেত্রে সেই হিসাবে অ্যাটলিস্ট ঠিক আছে যে বেশি লোড ক্যারি করবে সেই রাফ অ্যান্ড টাফ কন্ডিশনে। এবং এই গাড়িটির যে ফ্রন্ট অ্যাক্সেল থাকছে সেটি হলো হেভি ডিউটি ফরগেট IBM রিভার্স অ্যালয় টাইপ অ্যাক্সেল উইথ স্টেবিলাইজার বার, মানে স্টেবিলাইজার বারও থাকবে। এবং এই গাড়িটিতে হেভি ডিউটি টাইপ IBM টাইপ, এখানে IBM রিভার্স অ্যালয় টাইপ, এখানে রেয়ার এক্সেল ফ্রন্ট এক্সেল ইউজ করা হয়েছে। এবং রেয়ার এক্সেল হিসেবে থাকছে এই গাড়িটিতে হাব রিডাকশন অ্যান্ড 2 স্টেজ ডিফারেন্সিয়াল লক। এখানে হাব রিডাকশন টাইপ থাকছে রেয়ার এক্সেল, এবং এখানে থাকছে ডিফারেন্সিয়াল লক, যেটা অতি প্রয়োজনীয় একটা ফিচার। কারণ এটা আসলে না থাকা বা এটা ছাড়া গাড়ি চিন্তা করাটা খুব মানে ডিফিকাল্ট, কারণ এখনকার গাড়িতে এই জিনিসটা প্রয়োজন। আর এই জিনিসটা তারা যদি না দেয় তাহলে ব্যাপারটা খুবই খুবই খারাপ দেখায়। এবং এই গাড়িটির যেই রেয়ার এক্সেল, যেটা আপনারা একটু যদি খেয়াল করে থাকেন তাহলে দেখতে পারবেন যে রেয়ার এক্সেল এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু যত সম্ভব এটা আপনারা ভলভোতেও দেখে থাকবেন, এটা আপনারা মার্সিডিজেও দেখে থাকবেন এই টাইপের রেয়ার এক্সেল। তো এই গাড়িটার রেয়ার এক্সেল হলো ZF কোম্পানির, যেটা আপনারা সবাই জানেন, কারণ ZF এর ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা গিয়ার বক্স তৈরি করে বড় বড় ব্র্যান্ডে। ভলভো কোম্পানি ইউজ করে, প্লাস হিনো কোম্পানি অনেক ক্ষেত্রে ইউজ করে, অথবা অনেক নামি দামি ব্র্যান্ড টাটা, অশোক লেল্যান্ড বা যেরকম এশিয়ার মধ্যে যে ব্র্যান্ডগুলো রয়েছে তারাও ব্যবহার করে এরকম ZF কোম্পানির এক্সেল বা ZF কোম্পানির গিয়ার বক্স। তো ভলভো যেহেতু ব্যবহার করে সেই ক্ষেত্রে বলতে পারেন যে খুব হেভি লেভেলের, আর এটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের মতোই পড়ে তাদের ক্যাটাগরিতে, তাদের এই কনফিগারেশনের গাড়িতে। তো সেই ক্ষেত্রে তাদের এই হেভি ডিউটি গাড়িতে তারা এখানে ZF কোম্পানি তারা এখানে রেয়ার এক্সেল ইউজ করেছে, যেটা খুবই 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 শক্তিশালী মানে অ্যাপ্লিকেশন ওয়াইজ। এবং এই গাড়িটিতে যে রেয়ার এক্সেল রেশিও থাকছে সেটা হলো, এই গাড়িটির রেয়ার এক্সেল রেশিও 6.37, এই গাড়িটির রেয়ার এক্সেল রেশিও 6.37 মিলিমিটার। এবং এই গাড়িটির চ্যাসিস ডাইমেনশন থাকছে 300x90x8 মিলিমিটার উইথ 5 মিলিমিটার ফুল লেন্থ ইনার লাইনার। এই গাড়িটির যে চ্যাসিস ডাইমেনশন, তো এখানে থাকছে ফুল লেন্থ ইনার লাইনার টাইপ, এখানে যেই চ্যাসিস সেটা ইউজ করা হয়েছে। এবং এই গাড়িটির যে ফ্রন্ট সাসপেনশন থাকছে সেটা হলো প্যারাবোলিক স্প্রিং অ্যাসেম্বলি টাইপ, এখানে ফ্রন্ট সাসপেনশন ইউজ করা হয়েছে প্যারাবোলিক স্প্রিং অ্যাসেম্বলি টাইপ। এবং এই গাড়িটির যে রেয়ার সাসপেনশন ইউজ করা হচ্ছে সেটা হলো বগি টাইপ সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে, যেটা এরকম রাফ কন্ডিশনে এরকম হেভি ডিউটি কাজের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন, কারণ বগি সাসপেনশন ছাড়া ডাম্প ট্রাক এটা খুবই খুবই চিন্তা করার মতো না আসলে। আর নেক্সটে হয়তো বা আমি গাড়ির একটা জিনিস সেটা হলো যে এই যে ডাম্প ট্রাকের যে সাসপেনশন, যেটা আর কি বগি সাসপেনশন, তো এটা সম্পর্কে যদি আপনারা নেক্সটে জানতে চান যে নর্মাল ট্রাকে যেরকম বগি সাসপেনশন থাকে না, যেরকম সাধারণ সাসপেনশন থাকে, তো ডাম্প ট্রাকে তারা এই জিনিসটা কেন ইউজ করে, তো সেটা সম্পর্কে যদি আপনারা অবশ্যই জানতে চান অবশ্যই আপনারা নেক্সটে কমেন্ট করে জানাতে পারেন এই ভিডিওতে যে নেক্সট আপনারা সেই সম্পর্কে ভিডিও দেখতে চান। এবং এই গাড়িটির যে সার্ভিস ব্রেক থাকছে সেটা হলো SCAM ডুয়েল লাইন উইথ ABS, তো এখানে ABSও থাকছে। এবং নর্মাল যেরকম এয়ার ব্রেক থাকে আমরা যেরকম অ্যাজ ইউজুয়াল সব গাড়িতে দেখি, তো সেই টাইপের এখানে ব্রেক ইউজ করা হয়েছে। এবং এই গাড়িটির যে পার্কিং ব্রেক থাকছে সেটা হলো পলিওমেট্রিকলি অপারেটেড হ্যান্ড কন্ট্রোল ভালভ সিস্টেম, এখানে হ্যান্ড ব্রেক ইউজ করা হয়েছে যেটা হাতের মাধ্যমে কাজ করবে, এবং সেটা পলিওমেট্রিকলি অপারেটেড হ্যান্ড কন্ট্রোল, আপনারা শুনে বুঝতে পারছেন, পলিওমেট্রিকলি পরিচালিত এবং সেটা হাতের মাধ্যমে চালিত হ্যান্ড ব্রেক, যেহেতু যেটা পার্কিংয়ের কাজে ব্যবহার করা হয়। গাড়ি স্থির থাকে, গাড়ি ঢাল জায়গায় যদি এটা অন করা অবস্থায় থাকে তাহলে গাড়িটা পিছের দিকে যাবে না, গাড়ি একবার স্ট্রেট এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। তো এটা হলো হ্যান্ড ব্রেক, তো এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস। এবং হুইল রিমস, এই গাড়িটির হুইল রিম সাইজ থাকছে 8.5x20, এটার হুইল রিম সাইজ। এবং এই গাড়িটির যে টায়ার সাইজ থাকছে সেটা হলো 12x20 মিনিং লুপ টাইপ, এখানে টায়ার ইউজ করা হয়েছে, যেটা 12x20। তো এটা বলতে পারেন যে আপনার 1200 সাইজের এখানে টায়ার ইউজ করা হয়েছে, যেটা 1020 সাইজের চেয়ে তো বড়, মানে 1000 প্লাস আরও 200, তো 1200 সাইজের এখানে টায়ার ইউজ করা হয়েছে। এবং এই গাড়িটিতে স্টিয়ারিং হিসেবে থাকছে টিল্ট অ্যান্ড টেলিস্কোপিক টাইপ পাওয়ার স্টিয়ারিং এখানে ব্যবহার করা হচ্ছে, যেটা মানে এটা বলার মতো না আসলে। এটা যদি আপনাদেরকে আমি এখন বলি যে এই গাড়িটাতে পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়নি তাহলে আপনারা অবাক হবেন, কারণ এটা মানে অতি সাধারণ একটা ফিচার যেটা অবশ্যই থাকবে। এবং এই গাড়িটিতে কেবিন হিসেবে তারা ইউজ করেছে ফোল্ডিং কেবিন, যেটা অবশ্যই প্রয়োজনীয়, আইসারের গাড়িগুলোতে এরকমই থাকে। আর এখানে AC থাকছে, স্লিপার কেবিন থাকছে।
তো এখানে আপনারা মানে যারা গাড়ি চালাবে তারা এখানে ঘুমাতেও পারবে, প্লাস এখানে এসি সাপোর্টও রয়েছে, মানে এসি এখানে রয়েছে স্ট্যান্ডার্ড টাইপ, এখানে এসি ইউজ করা হয়েছে না বেশি খুব একটা হাই স্পিড কুলিং টাইপ এইচভিএসি সিস্টেম এরকম খুব মানে হাই লেভেলের ফিচার ইউজ করা হয়নি, স্ট্যান্ডার্ড লেভেলেরই এসি এখানে ব্যবহার করা হয়েছে যেটা প্রয়োজনীয়, আর সেটা ইউজ করতে পারে অনেকে। তো অনেকে শোনা যায় যে ইউজ করে না, অনেকে ইউজ করে। তো এবং এই গাড়িটির যে ফিউল ট্যাঙ্ক থাকছে সেটা হলো 315 লিটারের ফিউল ট্যাঙ্ক এখানে ব্যবহার করা হয়েছে, এবং এখানে 50 লিটারের ডিইএফ ট্যাঙ্ক ইউজ করা হয়েছে, যেটা বলতে পারেন অ্যাডব্লু ট্যাঙ্ক, যেটা আপনারা চিনেন আশা করি অনেকে। তো ব্যাটারি হিসেবে এখানে থাকছে 12 ভোল্টের দুটা ব্যাটারি, তো 12-12 24 ভোল্ট আপনারা এখান থেকে সাপ্লাই পাবেন, তার সাথে এখান থেকে 120 এইচের আপনারা কারেন্টের আউটপুট পেয়ে থাকবেন এখান থেকে, এই ব্যাটারি সিস্টেম থেকে। এবং হুইল বেস থাকছে এই গাড়িটির 5285 মিলিমিটার এই গাড়িটির হুইল বেস, এবং এই গাড়িটির মেইন গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকছে 308 মিলিমিটার, এবং এই গাড়িটির টার্নিং ক্লিয়ার ডায়ামিটার থাকছে 21.1 মিলিমিটার, এবং এই গাড়িটির গ্রেডেবিলিটি থাকছে 75% ক্রলার গিয়ারে, যেটা আপনাদেরকে আমি জানিয়েছি যে 75% এই গাড়িটার ঢাল জায়গা দিয়ে গাড়িটা উঠে যেতে পারবে। তো সেই গ্রেডেবিলিটিটা 75%, যেটা স্পেশাল গিয়ারে, যে গিয়ারটাতে দিলে দুইটা ডিফারেন্সিয়াল একসাথে কানেক্ট করতে পারবে, মানে পাশাপাশি যে দুইটা চাকা থাকে তো সেই দুইটাতে কিন্তু ডিফারেন্সিয়াল রয়েছে দুটাতে, তো সেই দুইটা একসাথে কানেক্ট করতে পারবে সেই ক্রলার গিয়ারে। এবং এই গাড়িটিতে যেই বডি ভেরিয়েন্টস থাকছে সেটা হলো 16 কিউবিক মিটারের একটা বডি থাকছে সেটা হলো রক বডি, 18 কিউবিক মিটারের একটা বডি থাকছে সেটা হলো রক বডি, 20 কিউবিক মিটারও সেটা থাকছে সেটা হলো নর্মাল বডি, আর 23 কিউবিক মিটারের একটা বডি থাকছে সেটাও নর্মাল বক্স বডি, মানে দুইটা বক্স বডি, 20 কিউবিক মিটারের একটা সেটা বক্স বডি, আর 23 কিউবিক মিটারের একটা সেটাও বক্স বডি, আর 19.5 কিউবিক মিটার সেটা হলো ইউআরবি টাইপ এখানে বডি ইউজ করা হয়েছে। তো এটা বলতে পারেন যে খুব ডিফারেন্ট টাইপের, কিন্তু রক টাইপের দুইটা থাকছে 16 এবং 28, যেরকম এরকম উঁচা থাকে ডামট্রাকে, আর 20 আর 23 কিউবিক মিটারে থাকছে বক্স বডি নর্মাল, আর 19.5 কিউবিক মিটারে থাকছে ইউআরবি, এটা আমারও জানা নাই, তো এটা একটু ডিফারেন্ট টাইপের কিছু একটা হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি চিন্তা করে থাকেন এই গাড়িটিতে স্ট্যান্ডার্ড ফিচার কী কী রয়েছে, যেগুলো অ্যাডিশনাল না বেসিক যেই সাধারণ ফিচারের চাইতে একটু ডিফারেন্ট লেভেলের ফিচার, তো সেগুলো থাকছে এখানে। আইসার লাইফ থাকে, যেটা মানে যেটা বলতে পারেন যে অনলাইন যেই মানে অনলাইন না, কল করে এক ধরনের সার্ভিস, যে সার্ভিসটা প্রোভাইড করা থাকে যদি গাড়ি কখনো নষ্ট হয়ে যায়, তো এরকম সাপোর্ট থাকে, এরকম সার্ভিস সেন্টার রিলেটেড, তো সেরকম সার্ভিস মেবি আইসার লাইফ। তারপরে থাকছে ফিউল চয়েসিং, তারপরে থাকছে ক্রুজ কন্ট্রোল, যেটা আপনারা জানেন যে গাড়ি 60 বা 65 না 60-50 এরকম একটা লেভেলে ওঠার পরে সেটা যদি অন করে দেওয়া হয় তাহলে গাড়িটা সেই স্পিডটা মেনটেন করে, না কম হয় না বেশি হয়, গিয়ারও চেঞ্জ হয় না, যতক্ষণ পর্যন্ত আপনারা ব্রেক করেন বা অ্যাক্সেলারেশন দেন। এটা না দিলেও মানে সব কিছু থেকে আপনি যদি পা হটিয়ে নেন, গাড়ির স্টিয়ারিংয়ে হাত থাকে শুধু, ব্রেক অ্যাক্সেলারেটর থেকে পা হটিয়ে নেন, তারপর গিয়ার শিফট করা থেকে পা হটিয়ে নেবেন, গাড়ি একা একাই সেই স্পিডে চলতে থাকবে, 60 বা 60+ যে স্পিডটা আপনারা সেট করে রাখবেন ওখানে। তো এটার কারণে তেল খরচটা কম হবে, এটার কারণে গাড়িটার এফিসিয়েন্সি বাড়বে, প্লাস আপনারা যখন গাড়ি চালাবেন এই গাড়িটা, তখন সেই গাড়ি চালানো অবস্থায় যে খাটনিটা হাইওয়েতে, যে অ্যাক্সেলারেটরে পা দেওয়ার কারণে গাড়ির অ্যাক্সেলারেশন বাড়াতে হয়, গাড়ির গিয়ার চেঞ্জ করতে হয়, সেই ঝামেলাটা সেখানে দূর হয়ে যাবে, কমফোর্টেবলটা মানে জার্নিটা আরও বেশি কমফোর্টেবল হবে, আর গাড়ি আরও লম্বা সময় ধরে ড্রাইভ করতে পারবে সেরকম খাটনি ছাড়া। এবং তার সাথে থাকছে এম বুস্টার প্লাস ডিজিএমএসের সাপোর্ট। তো এই ফিচারগুলোর মাধ্যমে বলতে পারেন যে এই যে গাড়িটা রয়েছে সেটা আরেকটু বেটার এক্সপিরিয়েন্স পাওয়া সম্ভব, যেরকম ড্রাইভারদের যেই ব্যাপারটা আইসার লাইভ যেই মানে কল সেন্টারের সাপোর্টটা মেবি এটা, তারপরে যে এম বুস্টার রয়েছে, তারপরে স্ট্যান্ডার্ড এসি রয়েছে, তারপরে অনেক ফিচার রয়েছে যেগুলো এখানে ইনক্লুডেড নাই, লেখা নাই তাদের ওয়েবসাইটে, কিন্তু অনেক কিছু রয়েছে আরও যেগুলো বাস্তবিক জীবনে দেখলে আরও খেয়াল করা সম্ভব ফিচারগুলো রয়েছে। প্লাস এই গাড়িটার যে লাইট রয়েছে সেটা কিন্তু হ্যালোজিন লাইট রয়েছে সামনে যতগুলো লাইট রয়েছে, প্লাস হাইট মার্কার লাইট রয়েছে, তারপরে ডাইমেনশন মার্কার লাইট রয়েছে, তারপরে অনেক ফিচারই রয়েছে আসলে। তো বাংলাদেশে যেহেতু নাই এই গাড়িটা, সেক্ষেত্রে সেরকম বলা যাচ্ছে না, কিন্তু মাইনিং সেগমেন্টের জন্য, স্পেশালি মাইনিং সেগমেন্টের জন্য এই গাড়িটা তৈরি করা, যেটা শুধুমাত্র এই গাড়িটা যেরকম আপনারা দেখবেন যে কেজিএফ মুভিতে বা বিভিন্ন মুভিতে দেখবেন আপনারা যে পাথর খোঁড়া হচ্ছে ইন্ডিয়াতে, তারপরে লাইন স্টোন, তারপর আরও বিভিন্ন ধরনের পাথর রয়েছে, যেই স্টোনগুলো রয়েছে সেগুলো মাটি থেকে খোঁড়া হয়, সিমেন্ট তৈরি করা হয়,
তারপরে কয়লার খনি রয়েছে। তো এই ধরনের কাজে মানে রাফ অ্যান্ড টাফ কাজে সেখানে এই টাইপের ট্রাক ইউজ করা হয়। সেখান থেকে প্লান্ট থেকে নির্দিষ্ট একটা এরিয়াতে মানে সেখান থেকে খুঁড়ে একটা নির্দিষ্ট এরিয়াতে নিয়ে যাওয়ার জন্য। এটা কিন্তু রোডে চলে না এই গাড়িটা, এটা সেই এরিয়ার মধ্যে চলাচল করে। যেরকম টাটা প্রাইমার যেরকম রক বডির যে গাড়িগুলো রয়েছে, তো সেগুলো এই টাইপের কাজেও ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু স্পেশালি এই গাড়িটা আপনারা দেখতে পারবেন যে মাইনিং সেগমেন্ট ছাড়া বাইরে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন না সাধারণত ইন্ডিয়াতে। তো হয়তো চলতেও পারে, কিন্তু আমার যতটুকু দেখেছি আমি অনলাইনে বিভিন্ন জায়গাতে, সেখানে তারা বিভিন্ন যে খনিগুলো সেগুলোতে চালিয়েছে, বাইরে কোনো জায়গায় আপনারা দেখতে পারবেন না এই গাড়িটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আর ভিডিওর লাস্টে যেরকম প্রত্যেকটা ভিডিওর শেষে আমি বলে থাকি এই গাড়িটা সম্পর্কে যদি কোনো কিছু বলার থাকে, তো এই গাড়িটা সম্পর্কে আমার একটা জিনিসই বলার, বেশ কিছু জিনিস বলার। তো সেগুলোর মধ্যে একটা জিনিস যে এই গাড়িটার যদি আপনারা ফিল নিতে চান এই গাড়িটা কীরকম আসলে, তাহলে আপনারা রাস্তায় দেখতে পারেন যে আইসারের একটা গাড়ি অ্যাভেলেবেল রয়েছে বাংলাদেশে, সেটা হলো 6031 নামের একটা গাড়ি রয়েছে 12 চাকা। তো সেই গাড়িটার ইঞ্জিনের সাউন্ড যেরকম, এই গাড়িটারও ইঞ্জিনের সাউন্ড অলমোস্ট 65 কি 70% অনেক মিল রয়েছে। যেহেতু এটা 6 সিলিন্ডার, সেটা 4 সিলিন্ডার, বেশ কিছু চেঞ্জ রয়েছে, কিন্তু অলমোস্ট সেমই বলা যায় আসলে সাউন্ডের ক্ষেত্রে। আর এটা বড় চাকা, ওটা বড় চাকা, আর কেবিনটা এটার একটু বেশি বড়, ওটার চেতে একটু মানে ডাম্প ট্রাকের মতো দেখতে আসলে এই গাড়িটা। তো সেই ক্ষেত্রে কেবিনটাও একটু সেরকম লেভেলেরই তৈরি করা। প্লাস গাড়িটাতে আইসারের যেই ফিচারগুলো থাকে, যেরকম আইসারের 6031 গাড়িটা তো আপনারা দেখতে পারবেন যে স্টিয়ারিংটা খুব কমফোর্টেবল জায়গায় সেট করা রয়েছে। তারপরে ড্রাইভারের সিটটা খুব জায়গা মতো সুন্দরভাবে অ্যাডজাস্ট করার ফাংশন দিয়েছে তারা। এমন একটা পজিশনে গাড়িটার সিট আর স্টিয়ারিংটা বসানো হয়েছে যে আপনারা সেখানে বসে যদি গাড়ি চালান তাহলে মনে হবে যে খুব কমফোর্টেবল একটা জায়গাতে, খুব কনফিডেন্স দেবে আপনাকে যে গাড়িটা চালাতে খুব বেটার একটা ফিলিং দেবে। প্লাস কনসেন্ট্রেশনটা ধরে রাখার মতো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে গাড়ির ভেতরে। তো সেরকমই একটা ফিল পাবেন এই গাড়িটাতে। আর বাংলাদেশে যেটা চলে আইসার 6031, দুইটার কেবিন প্রায় সিমিলার, সেরকম একটা এনভায়রনমেন্ট পাবে অবশ্যই যারা চালায় তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে গাড়িটা সেটার সাথে কতটুকু মিল রয়েছে। মিল আপনারা পাবেন আসলে, তারা তো বাংলাদেশে সেই গাড়িটা দেখেনি, আপনারাও দেখেননি, কিন্তু অনেক মিল রয়েছে কেবিনের ক্ষেত্রে আর ইঞ্জিন সাউন্ডের ক্ষেত্রে। আর বাদবাকি অন্যান্য জিনিস যেহেতু সেটা ডাম্প ট্রাক, সেটা 6 সিলিন্ডার, সেটা হাই আর 1300 Nm টর্ক যেহেতু প্রডিউস করে, সেটা বলতে পারেন যে আইসার বা অন্যান্য যেই ইন্ডিয়ান গাড়িগুলো রয়েছে সেগুলোর চাইতে, যেরকম ইন্ডিয়ান যেই 22 চাকা অথবা 18 চাকার যেই ট্রেলারগুলো রয়েছে, তারপর আইসারের যেই 40 কি 45 টনের যে ট্রেলারগুলো রয়েছে যেগুলো চট্টগ্রাম রোডে চলে, তারপরে বিভিন্ন জায়গায় চলে, সেই ট্রেলারগুলোর চাইতে এই গাড়িটার পাওয়ার কিন্তু তিন গুণ না, ডাবলের কিছু বেশি আসলে, মানে ডাবলের কাছাকাছি। সেগুলো 650 অথবা 700 Nm যদি টর্ক প্রডিউস করে 45 টনের একটা গাড়ি, তাহলে এই গাড়িটা 1350 Nm টর্ক প্রডিউস করে, মানে 7-7-1400, মানে 700-700-1400, আর এটা 1350। তো অলমোস্ট ডাবলের কাছাকাছি এই গাড়িটা পাওয়ার প্রডিউস করে। যেহেতু এটা মাইনিং সেগমেন্টের গাড়িটা নিজেও অনেক ভারী, প্লাস গাড়িটার লোড ক্যারিং ক্যাপাসিটি অনেক ভারী। তো সেই ক্ষেত্রে ভারীতে পাওয়ার বেশি প্রয়োজন। তো সেই ক্ষেত্রে বলতে পারেন যে একটা অপটিমাইজ একটা গাড়ি, সব ক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক রয়েছে গাড়িটার ক্ষেত্রে, মাইনিং সেগমেন্টের ক্ষেত্রে। তো এই ছিল আজকের এই ভিডিওটি আইসার প্রো 8035XM, আইসারের সবচেয়ে ম্যাক্স হেভি ডিউটি পাওয়ারফুল একটি ট্রাক সম্পর্কে ডিটেলস ইনফরমেশন যা ছিল আসলে। আর খুব একটা বেশি বলার নাই, কারণ এই গাড়িটা রোডে চলে না, মাইনিং সেগমেন্টে চলে। সেক্ষেত্রে খুব স্পেসিফিক মানুষ এই গাড়িটা সম্পর্কে জানে, আর খুব একটা বেশি তারা মানে তাদের যেই কী বলে আর কি মার্কেটিংয়ের ক্ষেত্রে খুব একটা বেশি জানানো যাচ্ছে না জেনে, কারণ যারা মাইনিং এই গাড়িগুলো পরিচালনা করে শুধু তারাই জানছে আর তারাই কিনছে। তো রোডে যেহেতু চলে না, তাহলে সেক্ষেত্রে খুব একটা বেশি ইনফরমেশন যে জানা সম্ভব সেটাও না। আর চলছে এমন না যে তারা হাইড করে রেখেছে, কারণ খুব স্পেসিফিক মানুষ এই গাড়িটা ইউজ করবে। তো সেই ক্ষেত্রে জানার ব্যাপারে, এই গাড়িটা সম্পর্কে জানার ব্যাপারে একটু কম সংখ্যক মানুষই জানে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন নেক্সটে আপনারা কোন বাস অথবা কোন ট্রাক সম্পর্কে দেখতে চান, আর নেক্সটে আপনারা কোন বাস অথবা কোন ট্রাকের ভিডিও দেখতে চান, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ভিডিওটা কীরকম মনে হয়েছে আপনার কাছে, কতটুকু ভালো মনে হয়েছে এই গাড়িটা যদি বাংলাদেশে আসে, তাহলে বাংলাদেশের এনভায়রনমেন্ট অনুযায়ী এই গাড়িটা যদি রোডে চলার মতো করে তৈরি করা হয়, মাইনিং সেগমেন্টের জন্য না, স্পেশালি বাংলাদেশে অনেক গাড়ি আসে, তো সেই ক্ষেত্রে এই গাড়িটা কতটুকু পোটেনশিয়াল দিতে পারে, বাংলাদেশের মার্কেটে কতটুকু চলতে পারে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার কাছে কতটুকু ভালো মনে হয়েছে বা ভালো মনে হয় আপনার কাছে। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওটি কীরকম লেগেছে।
দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।